হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো দিদিভাই আর আমি মিলে যাচ্ছি এখন একটা সেমিনারে, তো নেচার্সের সেমিনারে। তো আমরা অনেক লেট করে ফেলেছি অলরেডি, তো জানি না ঢুকতে নেবে কি না। তো সেমিনারটা হচ্ছে হোটেল রুদ্রতে। তো আমরা এখন চলে এসেছি এই যে সামনে, তো ভেতরে যাচ্ছি, জানি না কি হবে। তো টাইম ছিল 10টায়, আমরা যাচ্ছি প্রায় 12:30টার দিকে। তো ফাইনালি আমরা ঢুকে গেছি ভেতরে। তো আমরা লাঞ্চের টাইমে এসেছিলাম, তো আমরা আসার পরে এন্ট্রি করার পরে আমাদেরকে লাঞ্চ করে নিতে বলল। তো লাঞ্চে এই যে বিরিয়ানি দিয়েছে, তো আমি এখন খাচ্ছি। তো বিরিয়ানি আমি খুব একটা পছন্দ করি না, তবুও খেতে হবে, মানে খাই মোটামুটি আর কি। তো আমি আর শিল্পীদি ভাবছিলাম যে আমাদেরকে হয়তো আর ঢুকতে নেবে না, কারণ আমাদের প্রচুর দেরি হয়ে গেছে। এখানে 10টায় টাইম ছিল আর আমরা এসেছি প্রায় 12:30 1টার দিকে। তো ভাবছিলাম হয়তো ঢুকতে নেবে না, তো আমাদের এন্ট্রি করা হয়ে গেছে। তো যেহেতু আমরা লাঞ্চ টাইমে এসেছিলাম প্রায় একটার পরেই, তো সেই কারণে আমাদেরকে লাঞ্চ করতে বললো। তো এখন লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, তো এখন ভেতরে যাব। তো চলো হাই করে দাও। এতক্ষণ তো হাইটাই কিছু করেনি, আমাকে দেখে একা একা চলে যাচ্ছে। আমি একা একা থাকবো। দিদিরা অনেক কাজ। ম্যাডামটি এখন লাঞ্চ করছে, তবে এখানে তখন খেলো না, আমি একা একা খেলাম বাইরে, আমি এখন এখানে খাচ্ছি। আসলে তার না, আমি ওখানে খাচ্ছিলাম আর ও জায়গা ধরছিল, মানে আমার ম্যাম। এই যে খাবার, এই যে খাবার। তো এই হলো আমাদের মিরাজ স্যার। তো আমাদেরকে এখন প্রোডাক্ট সম্বন্ধে বোঝাচ্ছে, কারণ নেচার্সের যে নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, ফেসিয়াল কিট, পেডিকিওর, ম্যানিকিওর, স্পা, তো সেই প্রোডাক্ট সম্বন্ধে আমাদেরকে এখন বোঝাচ্ছে, যে স্ক্রিনে দেখাচ্ছে, তো দেখিয়ে বোঝাচ্ছে। তো প্রথমে আমাদেরকে এটা দেখাচ্ছে যে নেচার্সের যে নতুন স্পা ক্রিমটা লঞ্চ করেছে, তো সেটাতে স্পা করে দেখাচ্ছে। তো আমাদের স্টুডেন্টদের মধ্যেই একজনকে ওখানে ডেকে নিয়েছে, তো স্পা করে দেখাচ্ছে ক্রিমটা কেমন। তো আমাদের স্টুডেন্টরাই ওখানে গিয়ে চেক করলো বা ক্রিম অ্যাপ্লিকেশন করলো, ওরাই তারপরে বলছে ক্রিমটা খুব ভালো আর দামটাও খুব কম। তো সেই জন্যে ক্রিমটা বেশ ভালোই লেগেছে, সেটাই সবাই বলছে। তো আমাদের স্পা দেখানো হয়ে গেছে, তো এরপরে হেয়ার কাট দেখাবে। তো তোমরাও দেখো হেয়ার কাটটা। আর আমাদের স্টুডেন্টদের মধ্যেই একজনকে ডেকে নিয়েছে, তো তার হেয়ারেই কাট করে আমাদেরকে দেখানো হবে। তো স্যার কাট করছে, দেখো তোমরা। হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। উনি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলো, কারণ সামনের হেয়ারগুলো একটু বেশি কাট করছিল যখন, তো সামনে তো লেয়ার করছিল, তার জন্য একটু বেশি কাটতে হয়েছে। তো সেই কারণে উনি ভয় পাচ্ছিল যে খুব ছোট হয়ে যাবে বলে, আর উনি লেন্থটা খুব ছোট চাইছিল না। প্রথমেই স্যারকে বলে দিয়েছিল লেন্থ ছোট না হয়। তো পিছনের লেন্থ ছোট হয়নি, একই আছে, কিন্তু সামনেরটা একটু ছোট হয়েছে, বাট দেখতে খুব সুন্দর লাগছে। তো আমাদের সেমিনার প্রায় শেষের দিকে, তো এখন ফেসিয়াল ডেমো চলছে। তো নেচার্সের যে নতুন ফেসিয়াল কিট বেরিয়েছে, তো সেটারই ডেমো চলছে। তো ডেমোটা আমাদের স্টুডেন্টের ওপরেই হচ্ছে। 2-3 জন উঠেছিল, কিন্তু স্যার এনাকেই বেছে নিয়েছে এনার স্কিনে করবে বলে। তো এখন ফেসিয়াল চলছে, মাসাজ স্যার নিজেই করছে আর আমাদেরকে স্ট্রোকগুলো দেখিয়ে দিচ্ছে যে এভাবে করতে হবে। তো আমাদেরকে শেখাচ্ছে। তো ম্যাসাজের পরে আমাদেরকে হ্যান্ড ম্যাসাজও শিখিয়ে দিয়েছে যে এভাবে করা উচিত। স্যারের স্ট্রোকগুলো খুব সুন্দর, খুব ভালোও লেগেছে। এই যে মধুমিতাদির সাথে দেখা হলো, অনেক দিচ্ছে না, সব বসে আছে। হাই করে দাও, জিজ্ঞাসা করো আমার ফ্রেন্ডটা কেমন আছে। আর সব থেকে
রেখে চলে গেছে। তো আমার মধুমিতাদির সাথে দেখা হলো। তো এই যে এখন একসঙ্গে বসে আছি আমরা। তো স্যারের সাথে ছবি টবি তুলবো, আমাদের প্রায় শেষের দিকে। তো ছবি টবি তুলে তারপর সার্টিফিকেট আর গিফট নেব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো আর জানো না এখানে আগে একবার আমাকে বলতে পারতাম আমি 10টাতে আসলাম, যদি তুমি আজকে বা কেউ চেনা আসবে। তো আমাদের ম্যাম তো দেখলে আমরা এসেছি প্রায় 1টার পরে। তো আমি যদি জানতাম মধুমিতা দিয়ে আসবে তো আমি আগেই চলে আসতাম। সবাইকে একটু দেখে নাও। তো আমাদের সেমিনার শেষ হয়ে গেছে। তো এখন স্যারের সাথে আমরা ছবি তুলছি। আর এই যে এখানে যে প্রোডাক্টগুলো লঞ্চ করেছে তো সেগুলো এখানে আছে। আর সবাই স্যারের সাথে ছবি তুলছে, আমিও ছবি তুলেছি স্যারের সাথে। তো এখন ছবি টবি তোলা হয়ে গেলে চলে যাবো। আর ভালো লাগলো সেমিনারটা অ্যাটেন্ড করে, কিন্তু একটু বোরিংও লাগছিলো যেহেতু একা ছিলাম, দিদিভাই ছিল না। আর লাস্টের দিকে মধুমিতাদির সাথে দেখা হলো, তো একটু গল্পও করলাম মধুমিতাদির সাথে। তো এখন বেরোবো, চলো। তো বেরিয়ে গেলাম। তো সেমিনারটা হয়েছিল হোটেল রুদ্রতে, মানে এক্সপ্রেসের ওপরে। তো এখন টোটো ধরে পার্লার চলে যাবো। তো চলো পার্লারে যাই, পার্লারে গিয়ে আবার দেখা হচ্ছে, চলো। আর এই যে বিরিয়ানি, আমি পুরো বিরিয়ানিটা খেতে পারিনি, কারণ বিরিয়ানি আমি অতটা খাই না, মানে খাই কিন্তু অতটাও পছন্দের না। তো সেই জন্যে খেয়েছি, আর বাকিটা আমি নিয়ে যাচ্ছি। জানি না কে খাবে, নাহলে ফেলে দিতে হবে। তো আমি পার্লারে চলে এসেছি। তো আসার পরে এই যে এখন বসে আছি, আর এই পাশে একজন আছে, ও পাশেও একজন আছে। তো ওরা ভিডিওতে আসবে না, তাই ওদেরকে ভিডিওতে নিচ্ছি না। হাসছে, আমি ভিডিও করছি, আমাকে দেখে একজন হাসছে। হাসছো কেন? মুখটা বন্ধ করো। তো আমার সেমিনারটা অ্যাটেন্ড করে খুব ভালো লাগলো। তো আমাদেরকে স্পা দেখিয়েছে, ফেসিয়াল দেখিয়েছে, হেয়ার কাট দেখিয়েছে। তো আরও অনেক কিছু, মানে প্রোডাক্টের সম্বন্ধে অনেক নলেজ দিয়েছে। তো আমার ভালোই লাগলো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে তো অবশ্যই, আর দেখলে বুঝতেই পারবে। তো তোমাদের যদি নেচেসের প্রোডাক্ট দিয়ে কাজ করতে হয় অবশ্যই করো, নেচেসের প্রোডাক্ট এমনিতেও ভালো। আমি এর আগে ফেসিয়াল টেসিয়াল করেছি, আর পার্লারেও করছি। তো ওখান থেকে আমাদেরকে কী কী দিয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সার্টিফিকেট দিয়েছে, একটা হচ্ছে শিল্পী দিদি ভাইয়ের, একটা হচ্ছে আমার। আর দিয়েছে দুটো এই যে ক্লিনসার দিয়েছে নেচেসের, এই যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার তো ভালোই লাগলো, আর তোমরাও কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যে স্যার ছিল সেমিনারে, তো ওই স্যারের ভিডিও আমি আগে দেখেছি, তো আমার ভালোই লেগেছিল। তো এখন দেখলাম, তো ভালো লাগলো। আমার পাশে বসে ভিডিওতে তো আসবে না, হেসেই যাচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই বাই ফ্রেন্ড। আর না, দেখাচ্ছি একজনকে, দাঁড়াও। এই যে কন্টিনিউ হেসে যাচ্ছে, কি বলবো। ওই তোমাকে দেখতে পাচ্ছে কাছে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।